একদিন নগরানি ভুট্টা পুড়ে তাতে লেবু মশলা দিয়ে মালিকের কাছে নিয়ে যায়, কারণ জবে থেকে মার্কেটে ভুট্টা এসেছে মালিক শুধু খেয়েই চলেছে। একদিন নগরানি ভাবে ভুট্টা খেতে খেতে আমার দাঁত ব্যথা হয়ে গেল। তারপর মালিককে গিয়ে বলে, মালিক আজকে অন্য কিছু বানিয়ে দেয়, ভুট্টা বেশি খেলে পেটের রোগ বেড়ে যায়। আচ্ছা তুই ডক্টর নাকি যে সবকিছু জানিস, যেটা এনেছি ওটাই বানাবি, এখন যা আমার জন্য ভুট্টা পুড়ে নিয়ে আয়। নগরানির রেগে ভুট্টার খোসা সহ পুড়ে ফেলে, যেটা দেখে মালিক বলে, তুই খোসা সহ পুড়েছিস, ভেতরে তো কাঁচাই রয়ে গেছে। মালিক আপনি তো ভিতরের অংশ পুড়তে বলেননি, শুধু ভুট্টা পুড়তে বলেছে। আমাকে পাগল ভেবেছিস? যা তাড়াতাড়ি ভুট্টার ভিতরের অংশ পুড়ে আন। নগরানি খোসার সাথে সাথে ভুট্টার দানা আলাদা করে দেয়, তারপর শুধু ডানটা পুড়ে মালিককে দেয়। এই নিন মালিক ভিতরের অংশ, এখন তো আপনি অনেক খুশি তাই না?